এখন বাজে তোমার 2:56, আমাদের 3টের সময় ট্রেন। আর এখন আমরা আছি A1-এ, আমাদের যেতে হবে B3-তে। এতক্ষণ ধরে হেঁটে মানে লিটারালি আমি হাঁপাচ্ছি, বুঝতে পারছি না কি করে পৌঁছাবো 3টের মধ্যে। ভাঙাচোরা কেন স্টেশনটা? सबसे बड़ा स्टेशन बन रहा है, সবচেয়ে বড়, सबसे उत्तर बंगाल का दीदी बड़ा स्टेशन। ওকে, দেখো তোমরা রুমটা কি ভীষণ কিউট। ও মাই গড, আই লাভড ইট। Everyone, welcome back to my channel. My name is Anushka Taran and thank you guys, thank you for coming to my channel. আর আজকে আমি ছাদ থেকে ব্লগটা স্টার্ট করলাম বিকজ এইমাত্র আমি ওপরে আসলাম, এসে আমার ওই মেকআপ ব্রাশেসগুলো আছে সেগুলো ধুয়েছিলাম, তো সেগুলো একটুখানি শোকাতে রোদে আমি রেখে গেছি। আর আজকে আমি যাচ্ছি অনেক দিন পর ঘুরতে। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা তো আস্তে আস্তে পুরো ব্লগটা যখন দেখবে তখন জানতেই পারবে। আর এখন লিটারালি হাতে প্রচুর কাজ, সকাল থেকে উঠে এই গোছানো ওই গোছানো করেই যাচ্ছি। তো চলো 3টাকে শুরু করা যাক আর তোমাদেরকে দেখাচ্ছি কী কী করছি না করছি। তো পুরো ব্লগটা দেখো, আই হোপ তোমাদের খুব ভালো লাগবে। আর এই প্রথমবার আমি আমার অফিসের ফ্রেন্ডসদের সাথে ঘুরতে যাচ্ছি, তো আমি তো ভীষণ এক্সাইটেড। তো চলো নিচে যাওয়া যাক আর সব কিছু গোছানো যাক আর বেরানোও যাক তাড়াতাড়ি। এখন খাবো দাবো, অনেক প্ল্যান আছে। লেটস গো অ্যান্ড লেটস স্টার্ট দ্য ডে। জাস্ট লাঞ্চে বসলাম, 1:00 মতন বাজে, তো সেই জন্য একদম লাঞ্চটা করে নিচ্ছি। তারপরে তো আমার প্রচুর কাজ আছে, লাইক আমাকে এখন একটু পার্লারেও যেতে হবে, একটু আইব্রো করতে। তারপরে ব্যাকফ্যাক সব কিছু গুছিয়ে নিয়েছি, কিন্তু আইব্রো করতে যাব পার্লারে। আর খেয়ে দিয়ে তারপরে তাড়াতাড়ি করে বেরাবো বিকজ আজকে যে ট্রেনটা আছে তিস্তা তোরসা নাম ট্রেনটার, এনজেপির জন্য। তো ইয়েস, আর সেই ট্রেনটা হচ্ছে তোমার 3টের সময় আর এখন বাজে হচ্ছে 12:30। ডিনারের জন্য আমি নিয়ে যাচ্ছি হলো তোমার পরোটা করে দিয়েছে, 3-4টা পরোটা নিয়ে যাচ্ছি। আর তোমার এখানে আছে হলো একটা এগ কারি। এই দেখো এখানে হচ্ছে সব ওষুধগুলো বাবা একদম সব লিখে লিখে দিয়েছে বিকজ আমি তো কিছুই জানি না কোন ওষুধ তো কখন খেতে হয়। তো এখানে সব ওষুধ আছে, তো সেই ওষুধগুলো দিয়ে দিয়েছে বিকজ কখন কি হয় বলা যায় না, ঘুরতে যাচ্ছি। তো এগুলো সব এখন ব্যাগে ঢুকিয়ে নেবো, দেন তাড়াতাড়ি করে স্নানটা করে নেবো। তারপরে আবার যেতে হবে পার্লারে, একটু আইব্রো করতে হবে। এবার টাইম কী করে পাবো বুঝতে পারছি না, হাতে 1 ঘন্টাই আছে। সব তাড়াতাড়ি করে সব কিছু করা যায়। 1 hour later. হাই গাইস, তো আমি এখন আছি হলো দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। এখনও পর্যন্ত তো ট্রেন আসেনি আর আমি প্রচণ্ড স্ট্রেসে আছি, ট্রেনটা পাবো কিনা বুঝতে পারছি না। লাইক এই ট্রেনটা একদম মানে লাইক কাটায় কাটায় টাইমে আছি। মা এসেছিলো বাট মা শিয়ালদা থেকে খুব একটা দৌড়ে যেতে পারবে না বলে মাকে বললাম তুমি বাড়ি চলে যাও, আমি আর বাবা যাচ্ছি। আর ওই দিক থেকে আমার ফ্রেন্ডসরা ওরা ক্যাব নিয়ে নিয়েছে, ওরা যেহেতু সাউথে থাকে ওখান থেকে করে আসবে আর এখান থেকে আমরা তোমার ট্রেনে করে যাব। তো আমি তোমাদের আপডেট করতে থাকবো, এই জাস্ট হোপ যেন ট্রেনটা পেয়ে যায়। বাবা দেখো দৌড়াচ্ছে, আমিও দৌড়াচ্ছি লিটারেলি। কিন্তু তিস্তা তোরসা ট্রেন 3টের সময় 12 নম্বর প্ল্যাটফর্ম। এখন বাজে তোমার 2:56, আমাদের 3টের সময় ট্রেন। আর এখন আমরা আছি A1-এ, আমাদের যেতে হবে B3-তে। এতক্ষণ ধরে হেঁটে মানে লিটারালি আমি হাঁপাচ্ছি, বুঝতে পারছি না কি করে পৌঁছাবো 3টের মধ্যে ওখানে। ঠিক আছে, এই তো B3। এখানে দেখো বাবার আঙ্কেল কথা বলছে, আমরা এই মাত্র জাস্ট ট্রেনে উঠে বসলাম। তো আমরা জাস্ট কিছুক্ষণ আগে উঠলাম ট্রেনে, এখন জাস্ট ট্রেনটা চলছে, জানি না কোন স্টেশন, কোথাও এখনো দাঁড়ায়নি। একদম 3টের সময় ট্রেনটা ছেড়েছে, মানে আমরা তো লিটারালি ভাবছি একটু যেন পরে ছাড়া। আর ওদের দুজনেরও মানে আমরা একদম টাই সময় ঢুকেছি, ঠিক আছে, মানে একই টাইমে ঢুকেছি। আর আমাদের বাবারা তো প্রচণ্ড টেনশন করছে যে পাবো কিনা ট্রেনটা। যাই হোক, তো ফাইনালি তো বসে পড়েছি। এই তোদেরও টেনশন হচ্ছিল? হ্যাঁ, হবে না, আমরা জানি মেয়েদের মতো দৌড়াচ্ছি, মানে ওরা ট্রেনের ওই সাইড দিয়ে দৌড়াচ্ছে আর আমি অপোজিট দিই না, কিন্তু আমি ওদেরকে দেখেছি ওরা ঢুকে পড়েছে অলরেডি মানে ট্রেনে। তো যাই হোক, বসে পড়েছে, এখন খুব খিদে পাচ্ছে। হ্যাঁ, অলমোস্ট একসাথেই ঢুকে পড়েছি। এখন একটু গল্প করছি, একটু খাবো দাবো। কত করে দাদা লেবু চা? 10 টাকা। খাবি তো? আমি খাচ্ছি না, তুই খাবি? খেয়েই যাচ্ছি কনস্ট্যান্ট আমরা। এইটা 2টো দিও প্লিজ। একের পর এক খাবার আসছে আর আমরা খেয়ে যাচ্ছি, এটাই তো ট্রেনে ঘুরতে আসার মজা। থ্যাংক ইউ। তো আমরা একটু জাস্ট নিচে নামলাম, এখন নেমেছি হলো মালদাতে। কিছুক্ষণ দাঁড়াবে ট্রেনটা ফর লাইক 10 মিনিটস। আমরা ডিনারও করে নেব। এখানে দেখো বেশ কুয়াশা, লাইক পুরো জায়গাটাতে পুরো কুয়াশায় ভর্তি। আর ট্রেনটা রাইট টাইমেই আছে, ওই 10-15 মিনিটস ডিলে আছে। দুটো নিয়ে নাকি? দুটো নিয়ে তো জল নিতে আসলাম, ডিনার করতে লাগবে। রনিতা ঠান্ডাই লাগে না, ও ঠান্ডাই লাগে না, এখানে বেশ ঠান্ডা মালদাতে। তাড়াতাড়ি করে উঠি ট্রেনে, এটাই। ও
মাই গড ওইও এই বেশ ঠান্ডা বাইরে, ধরে দেখ বোতলটা ঠান্ডা না? তবে এটা কিন্তু হেভি অ্যাঙ্গেলটা আসছে রে। তো আমরা একদম ওপরে বসে পড়েছি তিনতলায়। আমরা তিনতলায় উঠে বসে পড়েছি, নিচে পুরো লোকজন বসে, আমরা এখনো ডিনার হয়নি তো তো সেই জন্য তিনজনে বসে পড়েছে এখন খাবার বার করতে পারছি না। যে আমরা শুরু করে দিয়েছি আমাদের ডিনার। এটা রনিতা এনেছে। এটা কি বল? ঘিয়ে ভাজা লুচি আর আলুর তরকারি। আরেকজন এনেছে এটা রাইসের কি প্রিপারেশন, আমারটা এখনো বাড়ি করা হয়নি। এই দেখো এখন বাজে 2:24, এইমাত্র জাস্ট আমরা নামলাম ট্রেন থেকে। ট্রেনটা জাস্ট 14 মিনিটস লেট করেছে। 2:10 নামানোর কথা ছিল, 2:24 চাইছিল যে তার একটু লেট হোক, বিকজ এত ভোরবেলা। এবার এখন আমাদের ড্রাইভারও আসবে, দেন এখন বেরাবো। এখন তো অলমোস্ট মানে ভোরও হয়নি, সানরাইজও হয়নি না, তো ওই জন্য আমরা ভাবছিলাম একটু লেট হোক। যখন লেট হওয়ার দরকার তখন আর লেট হয় না। আমরা এক্সিকিউটিভ লাউঞ্জের সামনেও গেলাম, ওটা হাউসফুল ছিল। এখন তোমার বাজে হচ্ছে অ্যারাউন্ড 2:40। তো ভেবেছিলাম ফার্স্টে কোনো লাউঞ্জ বা কোনো রিটায়ারিং রুমের সামনে গিয়ে বসবো। নর্মাল পাবলিক রিটায়ারিং রুমটাও হাউসফুল আছে, তো সেই জন্য তোমরা বসিনি। তো বাইরে একটুখানি দাঁড়িয়ে রয়েছি, দেন ড্রাইভার দাদা আসবে, দেন আমরা সবাই মিলে বেরাবো। কারণ একটু আলো না ফুটলে বেরোলে তো একটু চাপ হয়ে যায় না, তো সেই রিজনে একটুখানি দাঁড়াই, একটু চা ফা খাই, তারপরে বেরোনো যাক। কুয়াশাটা দেখো, মাই গড, কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। পুরো কুয়াশার মধ্যে দিয়ে এখন হাঁটছি, 4:45 বাজে। আর দাদাটা ফোন করে বললো যে ওই দিকের প্ল্যাটফর্মে এসে গেছে, তো সেই জন্য আমরা ওখানেই এখন যাচ্ছি। गाड़ी गाड़ी हाँ गाड़ी है। हाँ गाड़ी नया पार्किंग में। এরকম ভাঙাচোরা কেন স্টেশনটা? वो ये सबसे बड़ा स्टेशन बन रहा है, সবচেয়ে বড়? सबसे उत्तर बंगाल का दीदी बड़ा स्टेशन, ওকে, इंटरनेशनल ইন্টারন্যাশনাল রেলওয়ে ये স্টেশন হবে? फ्लाईओवर, हाँ अंदर से ওই জন্য এখন আন্ডার কনস্ট্রাকশন আছে। हाँ ওকে, পুরো দেখো পুরো ভাঙাচোরা এখন আছে। বলছে যে এখানে নাকি একদম ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় রেলওয়ে স্টেশন হবে। हाँ पहाड़ पता और है, दार्जिलिंग इधर जाएंगे ना। মানে একটু হালকা হালকা মনে হচ্ছে কুয়াশা পড়ছে না, তো মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হচ্ছে জায়গাটাতে। এখন আমরা যাচ্ছি, রিক্সা একটা নিয়ে নিয়েছি, সব লাগেজগুলো নিয়ে নিয়েছি। বললো এখান থেকে 1 কিলোমিটার। এবার পুরো কুয়াশা, কিছু দেখতে পাচ্ছি না, বুঝতেও পারছি না, তো দাদাও হেল্প করে দিচ্ছে কোথায় আছে কোন দিকে। আমাদের গাড়ি ফর 4 days, তাই তো? ইয়ে লাগেজগুলো নামানো হচ্ছে। ব্যাগ কিছু পেছনে রাখার ব্যাগগুলো দিয়ে দিই। পেছনে রাখার তো তো এখন বাজে ভোর 4:15 আর আমরা স্টার্ট করলাম এনজেপি থেকে আমাদের জার্নি। Much later. আমরা জাস্ট এইমাত্র গাড়ি থেকে নামলাম, যাচ্ছি হলো অহলধারা ভিউ পয়েন্টে। এখন আছি আমরা শিটং, তাই তো? তোমাদের তো দেখালাম ওখান থেকে ভিউটা কীরকম। ওখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আমার কিছু পিকচার্সও তুললাম, বাট পিকচার্স তোলার মতন একদম মানে অতটা এনার্জি নেই। বাস একটুটুকু পেরেছি তো এটুকু তুলেছি। আর এখন যাবো ভাবছি কিছু খেতে, খুব খিদে পাচ্ছে। এখন তো খুব একটা সকাল হয়নি, অ্যারাউন্ড 7টা 7:30 বাজে, তো সেই জন্য সব দোকানগুলো এখনও খোলেও নি ব্রেকফাস্টের জন্য। দেখি কি করি। এই দেখো হোমস্টেগুলোর ভিউটা সামনে থেকে। অনেকে এখানে মর্নিং ওয়াক করতে আসে, ওদের প্রাইভেট টি এস্টেটও আছে। এখন আমরা জাস্ট গাড়িতে উঠবো, আবার বেরাবো, কোথায় যাই দেখছি। এখন আমরা রবীন্দ্র ভবনের সামনে আছি, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। আমি এই জায়গাটা এত ভালো লেগেছে, এটা ট্রি হাউস একটা, দেখো এটা। এখান থেকে এখন নামতে হবে, এই জায়গাটা থেকে নামতে হবে। মাংপুতে বাড়িটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকের দিনটা ওদের ক্লোজ থাকে। তো এরিয়াটা রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিল। মিউজিয়ামটা ঢুকতে পারবো? এই দেখো এখানে তালা দেওয়া রয়েছে। আজকে বেসিক্যালি ওদের অফ ডে, মানে বন্ধ থাকে, বা তাও এই এরিয়াটা একটুখানি ঘুরে দেখানোর জন্য ওরা অ্যালাউ করলো। মিউজিয়াম নাকি বাড়ির? এটা বাড়ি, এবার বাড়িটাকে মিউজিয়াম করে দিয়েছে। মিউজিয়াম করেছে মানে ওনার সব স্মৃতি, সব জিনিসপত্র এই বাড়ির ভেতরে। বাড়িটা পুরো সেই মাটির বাড়ি আগেকার দিনে। তাই? হ্যাঁ,
সুন্দর। আচ্ছা, এইটা হচ্ছে তোমার এই এরিয়ার মধ্যেই পড়ছে, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের এরিয়ার মধ্যেই পড়ছে, এই তো। গেস্ট রেশিও থাকতে পারে, বাট ওটা তোমাকে গভর্নমেন্ট থেকে বুক করতে হবে রুমস অল। আর এই ট্রি হাউসটা তো দারুণ দেখতে, ফার্স্ট টাইম দেখছি কোনো ট্রি হাউস। তারপরে তো আমাদের সবার খুব খিদে পেয়ে গেছিলো, তো দাঁড়িয়ে পড়েছিলাম একটু ব্রেকফাস্ট করার জন্য, আর নিয়ে নিয়েছিলাম পাহাড়ওয়ালি মোমো। দেখো কি টেম্পটিং লাগছে দেখে। হাই গাইস, তো আমি এখন ক্যাবে একা বসে আছি, ওরা সবাই একটুখানি বেরিয়েছে। এখানে একটা সামনে কিছুটা ভিউ পয়েন্ট আছে, ওটা দেখতে গেছে। বাট অনেস্টলি বলতে গেলে আমার শরীর আর দিচ্ছে না, আমার শরীর পুরো ছেড়ে দিয়েছে। এই তোমাদেরকে দেখালাম না মোমো খেতে গেছিলাম ব্রেকফাস্টের জন্য, সেই মোমো আমি ফুল প্লেট খাইনি, হাফ প্লেট খেয়েছিলাম, আর একটুখানি বন্ধুরা খেয়েছিল। কিচ্ছু খেতে পারছি না, সব ভমিটিং হয়ে যাচ্ছে, আর মোশন সিকনেসটা প্রচণ্ড বেশি হচ্ছে। আমরা ট্রেন থেকে নেমেছি 2:20-তে, তারপরে আর কোনো হোটেলেও যাইনি, আমরা একবারে ঘুরতে ঘুরতে হোটেলে যাচ্ছি। শিটংটা তো কভার হয়ে গেছে, টাগর হাউসও দেখতে পেলাম না, কারণ টাগর হাউসে তোমার আজকে বন্ধ ছিল। বাদ বাকি মোটামুটি শিটংটা কভার হয়ে গেছে। তো ওরা জাস্ট মাত্র উঠলো, দাদাও এসে গেছে, এখন আমরা যাবো। এখন আমরা হোটেল যাচ্ছি তো, আর 20 মিনিটসের মধ্যে পৌঁছে যাবো হোটেলে। আমাদের যেতে হবে 6th ফ্লোরে, বিকজ আমরা অ্যাটিক রুম বুক করেছি, লাইক এখানে সব থেকে প্রিমিয়াম রুমটা, আর ওখানে ভিউটাও খুব বেশি সুন্দর। বাট একটুখানি উঠতে হবে, তো দাদা সব লাগেজগুলো নিয়ে আসলো, যাওয়া যাক। ও কি কিউট রুমটা। হাই গাইস, পুরোটা ভীষণ কিউট রুমটা, ভাই আমার খুব পছন্দ হয়েছে রুমটা, সো কিউট। দেখো তোমরা রুমটা কি ভীষণ কিউট। ও মাই গড, আই লাভড ইট। কেমন লেগেছে রুমটা? মিষ্টি না রুমটা? বেডটা তো সব থেকে বেশি কিউট। তোমাদেরকে চলো দেখাই ভিউ, মানে আমিও ফার্স্ট টাইমই দেখছি। সব পর্দা খুলে দে। ওয়াও, ইট ইজ সো গুড। কি সুন্দর, মনে হচ্ছে আমি এখনো ঘুরছি বাইরে। সত্যি ওর শরীর ঠিক হয়ে গেছে মনে হচ্ছে, সকাল থেকে কি শরীরটা খারাপ ছিল। হি হি হি। এখান থেকে ঢুকলে ঠিক এরকম লাগে ভিউটা। হোয়াট, কোথায় টয় ট্রেনটা? মানে এখান থেকে দেখা যাবে যখন যাবে। এই দেখো টয় ট্রেন লাইন আছে এখান থেকে, সো প্রিটি। আরামসে আরামসে। এখানে ট্রলিগুলো রাখা হয়েছে, আর ওয়াশরুমটাও একবার দেখিয়ে দিই। ওয়াশরুমটা একদম কিউট ওয়ালা একটা ওয়াশরুম। আমরা এখন সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন লাঞ্চ করতে বসবো। সকাল থেকে সেরকম কিছুই খাইনি, তো প্রচণ্ড খেতে পাচ্ছে। তো আমরা জাস্ট লাঞ্চ অর্ডার করেছি, রুমেই অর্ডার করে নিয়েছি, বিকজ আর নিচে যাওয়ার শক্তি নেই। তো আমরা চিকেন আর রাইস অর্ডার করেছি। তো লাঞ্চের জন্য আমরা অর্ডার করেছিলাম স্টিম রাইস, আর অর্ডার করেছিলাম ইয়েলো ডাল, একদম সোলফুল, আর চিকেনের মধ্যে একটা আজাদি চিকেন কাইন্ড অফ অর্ডার করেছিলাম। আমাদের তো ফার্স্টে একটা বাসমতি রাইস দিয়েছিল, দেন আমরা আরেকটা অর্ডার করেছি, বিকজ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো প্রবাবলি এখন এসছে, আমরা আরেকটা অর্ডার করেছি রাইস। ট্রাভেল করে আমাদের প্রচণ্ড বেশি খিদে পাচ্ছিল, আর এখানে খাবার না খুব বেশি ভালো লাগে, একদম সোলফুল। তো ডাল দিয়ে জাস্ট আমরা একটা রাইস শেষ করে ফেলেছিলাম, দেন আরেকটা অর্ডার করলাম। তো আমরা তো এইমাত্র সব লাঞ্চ ফাঞ্চ কমপ্লিট করলাম, আর এখানের ভিউটা এতটা সুন্দর যে প্রচণ্ড বেশি খুশি খুশি লাগছে। তো যেটা বলছিলাম, আবার কল আসছে ও হ্যাঁ, তো এখান থেকে যাচ্ছিল টয় ট্রেনটা, বা তখন আমি ওয়াশরুমে ছিলাম, তাই দেখাতে পারিনি তোমাদের। নেক্সট টাইম গেলে ডেফিনেটলি দেখাবো কি দারুণ ভিউটা। খাওয়া দাওয়া করে এখন আমরা একটু মিষ্টি মুখ করছি। তারপরে মিষ্টি ফিষ্টি খেয়ে একদম প্রপারলি ঘুমিয়ে নিয়েছিলাম সবাই মিলে। তারপরে ইভিনিং হতেই আমরা একটু রেডি হয়ে নিয়েছি, এখন আমরা সবাই মিলে বেরাবো, একটুখানি রিসর্টটা ঘুরে দেখবো, আর ডিনার করে দেন একবারে রুমে ফিরবো। তো এখন আমরা সবাই রেডি হচ্ছি।
এই যে বলছে গান ছাড়। তো এখন আমরা সবাই রেডি হচ্ছি, রুমানা রেডি হয়ে গেছে, রনিতাও রেডি হচ্ছে, আর এটা হলো আমি, আমাকে তো দেখাই যাচ্ছে না। আমি একটা কিউট সোয়েটার পরেছি, এখন যাচ্ছি হলো ডিনার করতে, বিকজ টাইমিং হয়ে যাচ্ছে। দেখাতেই পাচ্ছি না সাজছে বলে সামনে। চলো খেতে, আসো বোন। লেটস গো। আমাদের রুমটাতে হিটার চলছে না, একদম বুঝতে পারছিলাম না ঠান্ডাটা, বাইরে কিন্তু বেশ ঠান্ডা আছে। নামছি আমি, আর এই সোয়েটারটা বেশ কমফি, আর কালারটা দেখে তোমার এতই পছন্দ হয়ে গেছে যে আমি সোনাকে বলেছি আমাকে দিয়ে আমি এটা পরবো, তো ওকে আমি আমার সোয়েটারটা দিয়েছি, ওটা আমি পরেছি। প্রপারলি ম্যাচ করেছে না পুরো? মনে হচ্ছে সেট, এটা মনে হচ্ছে সেট পরেছি। রাত্রিবেলার ভিউটা, এই জায়গাটাতে কালকে ছবি তুলবো, খুব সুন্দর লেগেছে আমার। কি ঠান্ডা ভাই। ওই দেখো, ওটা হচ্ছে তোমার ক্যাফেটা, রুফটপ, সুন্দর না? আর হচ্ছে ট্রি হাউস। সুন্দর একটা সফট মিউজিক বাজছে, অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর না? মানে বুদ্ধ দেব আছে। কি ভাল লেগেছে? নিচে যাবি নাকি এখানেই খাবি? বল বল উত্তর দে। ও কিন্তু আমি জিজ্ঞাসা করিনি, বলে দিয়েছি এখানেই। এটা হচ্ছে তোমার মেনু এখানে, যদিও আমরা অর্ডার দিয়ে দিয়েছি কি খাবো অ্যান্ড অল। খুব সুন্দর ভিউটা। ওই সাইডে দাঁড়িয়ে একটুখানি পিকচার তুলে নিচ্ছিলাম, আর এখানে আমাদের খাবার চলে এসছে। Thank you for the French fries. Requested. Curd. And the starter sauce. এত সুদিং একটা মিউজিক চলছে, মনে হচ্ছে কি না কি খাচ্ছি, এটা জল কিন্তু। বিউটিফুল গ্লাসটা, সুন্দর দেখো গ্লাসটা। এখানে আমার বার্থডে ব্লগটা চালিয়েছি লাস্ট ইয়ারের, মানে আমার ফার্স্ট ব্লগ এটা। চল না আরেকটা ব্লগ করি আমরা। করছি তো আমরা ব্লগ। হাই গাইস, তো কিছুক্ষণ আগে আমরা জাস্ট ডিনার করে আসলাম, কিছুক্ষণ না অনেকক্ষণই হয়ে গেছে, লাইক আমরা একটু গল্প করছিলাম, তখন আর ব্লগ করিনি। তো ভাবলাম এখন ব্লগটা এন্ড করে দিই, বিকজ কালকে সকাল সকাল উঠে আবার বেরানোর আছে। আমরা যাব হলো দার্জিলিং এখান থেকে, মানে আজকে তো আমরা কার্শিয়াংয়ে এসেছিলাম, আর আমরা আছি হলো সামিত বোগানভেলিয়া টি রিসর্ট না, হ্যাঁ ওখানেই আছি। অ্যান্ড দেন কালকে এখান থেকে বেরোবো, আর কোথায় কোথায় যাচ্ছি আর কী কী দেখছি তোমরা তো ডেফিনেটলি পরের ব্লগগুলোতে দেখতে পারবে। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করছি। আই হোপ তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে, যদি কিছু ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।